মিনারেল ইঞ্জিন অয়েল যদি ব্যবহার করেন চেষ্টা করবেন 1500 কিলোর মধ্যে পরিবর্তন করে ফেলতে। সাথে ইঞ্জিন অয়েল ফিল্টার 1500 কিলোর মধ্যে পরিবর্তন করার দরকার নাই। ইঞ্জিন অয়েল ফিল্টারটা পরিবর্তন করবেন প্রতি 3000 কিলোমিটার পর পর। আর যারা সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তারা চেষ্টা করবেন 2 থেকে 2500 কিলোর মধ্যে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলতে। আর যারা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তারা চেষ্টা করবেন 3000, 3500, সর্বোচ্চ 4000 কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করে ফেলতে।